এই দেখ আমার আসল রূপ। তোর আগে যারা এসেছিল তাদের হাড় দিয়েই এই জঙ্গল তৈরি। ওই গাছটা দেখছিস, ওটা একজন যোদ্ধার মেরুদণ্ড। ওই ডালটা একজন রাজপুত্রের পাঁজরের হাড়। আজ তোর হাড় দিয়ে আমি নতুন গাছ বানাবো। তোর মাংসের গন্ধে আমার জিভে জল চলে আসছে রে। তুই কি ভেবেছিস তোর এই পচা চেহারা দেখে আমি ভয়ে পালাবো? তোর মতো পিশাচীদের জম হয়ে জন্মেছি আমি। তোদের ভয় দেখানোর দিন শেষ। তবে রে, দাঁড়া, এখনই দেখাচ্ছি। দেখ দেখ, এরাই তোর আগে এসেছিল। এরাও তোর মতো বুক ফুলিয়ে এসেছিল। এখন এরা আমার সেবক। তোকেও এদের মতো হাড়ের পুতুল বানাবো। আয় আমার কঙ্কালরা, আয়, ওর মাংস ছিঁড়ে খা। তুই এদের কিচ্ছু করতে পারবি না। তুই ক্লান্ত হয়ে গেলেই ওরা তোর মাংস চিড়ে চিড়ে খাবে। মায়াবী বৃদ্ধা বলেছিলেন যা দেখবো তার সবটা সত্যি না। তার মানে ওর কঙ্কালগুলো মায়া, ওর ছায়াটাই ওর আসল শক্তি। ওই ছায়া ধ্বংস হলে ওর শেষ। কি করলি? আমার ছায়া, আমার শক্তি, এই তেজ আমি সইতে পারছি না। না, তুই তুই মানুষ নস, তুই জম। না, আমি মানুষ, সাধারণ মানুষ, কিন্তু সত্যের শক্তি আমার হাতে। তোর বাপের রাজত্ব আজ শেষ। বললাম বললাম, কিন্তু কিন্তু মনে রাখিস প্রতীক, সামনে রক্ত নদী। সেখানে তোর তলোয়ার কাজ করবে না, সেখানে তোর বুদ্ধি লাগবে। প্রথম বাধা পার হলাম, কিন্তু সামনে আরো ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে। আল্লাহ, আমাকে আরো সতর্ক থাকতে হবে। আর একজন বোকা এসেছে। আয় আয় বিক্রম, আয়। তোর নাম শুনেছি, পেতনিকে মেরে এসেছিস, ভালো করেছিস। কিন্তু ওটা ছিল প্রস্তুতি, আসল খেলা এখানে শুরু। তুই কে? আর ওই মাথাবিহীন দানব কে? আমি আমি এই নদীর মালিক। আমি আর আমার শরীর আলাদা হয়ে গেছে বহু আগে। ওই যে দেখছিস মুন্ডহীন দেহটা, ওটা আমার শরীর। আমার মাথা এখানে, শরীর ওখানে। আমি ভাবি, ও মারে। তোর আগে যারা এসেছিল তাদের রক্তে এই নদী লাল হয়েছে। আজ তোর রক্তটুকু যোগ হবে। মানুষ, টাটকা মাংস। আমি আমি ক্ষুধার্ত। বহুদিন পর মানুষের গন্ধ পেলাম। তোকে ভেসে তোর হাড়ের গুঁড়ো দিয়ে এই নদীর তলা সাজাবো। এত বড় দানবকে তলোয়ার দিয়ে মারা অসম্ভব, কিন্তু বৃদ্ধা বলেছিলেন বুদ্ধি লাগবে। ওই মাথাটাই ওকে চালাচ্ছে। মাথা ধ্বংস হলে ওর শরীরও শেষ। কিরে, ভাবছিস কিভাবে মারবি? তোর তলোয়ার দিয়ে? ওই ভোঁতা লোহা দিয়ে আমার চামড়ায় আঁচড়ও লাগবে না। ও আমার গবন্ধ, ওকে ধর, ওর পা দুটো উপড়ে ফেল।
তোর দেহটা বড় হতে পারে দানব, কিন্তু তোর বুদ্ধি ওই ভাসমান মাথাটার কাছে বন্দি। তোকে মারতে হবে না, ওই মাথাটা ধ্বংস করলেই তুই শেষ। না, ওকে আমার কাছে আসতে দিস না। ধর ওকে, ওর গলা টিপে ধর, ওকে নদীতেই ডোবা এখনই। অনেক পাপ করেছিস মায়াবী মাথা, এই নদীতে কত নিরপরাধের রক্ত মিশিয়েছিস। এই তোর শেষ হাসি। না না, আমার শেষ, আমি হারলাম। কিন্তু কিন্তু তুই জিতবি না বিক্রম। জাদুকরি ডাইনি তোকে টুকরো টুকরো করবে। হ্যাঁ, ওর আয়না মহলে তুই পাগল হয়ে যাবি। তোর মনের ভেতরের ভয় তোকে খাবে। দুটো বাধা পার হলাম, কিন্তু আবার সামনে সবচেয়ে কঠিন যুদ্ধ, জাদুকরি ডাইনির আয়না মহল। তার মানে এটাই জাদুকরি ডাইনির আয়না মহল। এটা কি জায়গা? চারদিকে শুধু আমি আর আমি। কোনটা আসল, কোনটা মায়া? কোন পথে যাব?